বাংলাদেশি শেফরা এখন বিশ্বজুড়ে দেশীয় খাবারের প্রতিনিধিত্ব করছে। তাদের সৃজনশীলতার পাকা হাতের স্পর্শে বাংলাদেশের স্থানীয় খাবার এখন পাড়ি দিচ্ছে পৃথিবীর নানা প্রান্তে। এই শেফরা খাবার শুধু পরিবেশনই করছেন না, বরং দেশের ঐতিহ্য, সংস্কৃতি আর ইতিহাসও তুলে ধরছেন প্রতিটা খাবারের মাধ্যমে। আজকে আমরা আলোচনা করব এমন কয়েকজন শেফকে নিয়ে। টমি মিয়া সিলেটে জন্মগ্রহণ করেন। 10 বছর বয়সে পাড়ি জমান ইংল্যান্ডে। মাত্র 17 বছর বয়সে নিজের রেস্টুরেন্ট খোলেন, যা তার অসাধারণ দক্ষতার প্রমাণ। টমি মিয়া রান্নাঘর নামে তার একটি টেলিভিশন প্রোগ্রাম ছিল, যা দারুণ জনপ্রিয়তা পায়। ইংল্যান্ডে তার বিশেষ পরিচিতির জন্য তাকে কারি কিং নামে ডাকা হয়। কিশোয়ার চৌধুরী বাংলাদেশের গর্বিত এক নাম, যিনি জনপ্রিয় শো মাস্টার শেফ অস্ট্রেলিয়ার শীর্ষ 3-এ জায়গা করে নিয়েছিলেন। তার দক্ষতা এবং দেশি খাবারের প্রতি ভালোবাসা প্রতিফলিত হয়েছিল লাউ, চিংড়ি, বেগুন ভর্তা, খিচুড়ি, মাছ ভাজা, আমের টক এবং খাসির রেজালার মতো ঐতিহ্যবাহী বাঙালি খাবারের মাধ্যমে, যা বিচারকদের মন জয় করার পাশাপাশি বৈশ্বিক দর্শকদেরও মুগ্ধ করেছিল। আক্তার ইসলাম একজন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ শেফ, যিনি 13 বছর বয়সে বাবার রেস্টুরেন্টে কাজ শুরু করেন। রান্নার প্রতি আগ্রহ তখন থেকেই জন্ম নেয়। 2009 সালে তিনি বিখ্যাত শেফ গর্ডন রামজের দ্য এফ ওয়ার্ড শোতে বিজয়ী হন। বর্তমানে তিনি বিবিসি গ্রেট ব্রিটিশ মেনু শো এর বিচারকের দায়িত্ব পালন করছেন, যা তার সম্মান ও পরিচিতিকে আরও বৃদ্ধি করেছে। নাইম আশরাফ ছোটবেলা থেকেই রান্নার প্রতি আগ্রহী ছিলেন এবং মায়ের কাছ থেকে অনুপ্রেরণা পেয়েছিলেন। বাবার বিরোধিতা সত্ত্বেও তিনি রান্নাকেই পেশা হিসেবে বেছে নেন এবং কানাডায় গিয়ে রেস্টুরেন্ট ব্যবসা শুরু করেন। তার রেস্টুরেন্টটি বাংলাদেশি খাবারের জন্য খ্যাত এবং সেখানে সর্বদা ভোজন রসিকদের ভিড় লেগেই থাকে। শেলি নুরুজ্জামান একজন বাংলাদেশি বংশোদ্ভূত শেফ, যিনি ওয়েস্ট লন্ডনের ছোট্ট একটি কিচেন দিয়ে তার ক্যারিয়ার শুরু করেন। তার পরিশ্রম এবং দক্ষতার ফলস্বরূপ তিনি এখন একজন মিলেনিয়ার। ট্র্যাডিশনাল এবং বাংলাদেশি খাবারের মাধ্যমে তিনি লন্ডনের ফুড ইন্ডাস্ট্রিতে নিজের পরিচিতি গড়ে তুলেছেন। দেশীয় খাবারকে গৌরবের সাথে বিশ্ব দরবারে উপস্থাপনের জন্য প্যারাগন ক্যাটারিং এর পক্ষ থেকে এই শেফদের প্রতি আমরা বিশেষ শ্রদ্ধা নিবেদন করছি। প্যারাগন ক্যাটারিং, স্বাদের শ্রেষ্ঠত্ব সবখানে।